একটি পাহাড়ের নিচে ছিল একটি শালিক পাখি। শালিকটি ছিল অনেক কালো আর অনেক দুঃখ ছিল তার জীবনে। সে তার জীবনে কখনো কোনোদিন ভালোবাসা পায়নি। তার জন্য সে একদিন নদীর পাড়ে বসে বসে কান্না করতেছিলেন। আমার কেউ নেই এই দুনিয়ায়, আমাকে কেউ ভালোবাসে না, তাই আমি এখন কি করব? হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, আমি এখন কি করব? কালো শালিকটি ঠিক এইভাবেই নদীর পাশে বসে বসে কাঁদতেছিলেন। কিন্তু ওই নদীর ভিতরে ছিল এক সাধু বাবা। সাধু বাবা তার অনেক কান্না দেখে আর থাকতে পারল না। তাই সাধু বাবা দর্শন দিয়ে বলল, কিরে বৎস, তুই এখানে এত কান্না করছিস কেন? তোর এত মনে কিসের দুঃখ? আমাকে বল। তারপরে সাধু বাবা কালো শালিককে বলল, তুই আজকে পাহাড়ের দক্ষিণ পাশে যা, তুই তোর সঙ্গিনীকে খুঁজে পাবি। এই কথা বলে সাধু বাবা চলে গেলেন। কালো শালিকও চলে গেলেন দক্ষিণ পাশে। সে দেখলেন ও মা, এত সুন্দর পাখি! আমি তো এত সুন্দর কখনো পাখি দেখিনি, কিন্তু এই পাখি কি আমার সঙ্গিনী হবে? সাধু বাবা যে বললো। কালো শালিক সাদা শালিককে দেখে তার প্রেমে পড়ে গেল। সাদা শালিকের পিছন পিছন কালো শালিক তার বাসার কাছে আসলো। এসে দেখলো সে বসে আছে আর সে মনেও অনেক দুঃখ। হে উপরওয়ালা, তুমি কি আমার জীবনে কখনো ভালো পাখি পাঠাবে না? আমি আর কতদিন একা একা থাকবো? সাদা শালিক পাখিটি এই কথা বলে ঘুমিয়ে গেল। আর কালো শালিক পাখিটি তার মুখের কথা শুনে অনেক কান্না করতে লাগলো, কারণ কালো শালিক সাদা শালিককে অনেক ভালোবেসে ফেলেছে। সারা রাত ধরে কালো শালিক সাদা শালিককে পাহারা দেওয়ার পর পরের দিন সকালবেলা দুইজনের সামনাসামনি দেখা হলো। হে সুন্দর শালিক, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমাকে বিয়ে করবা? আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। আমি জানি আমি অনেক কালো, তুমি অনেক সুন্দর। আমিও তোমাকে ভালোবাসি, কারণ তুমি দেখতে কালো হলে কি হবে, তোমার মনটা অনেক সুন্দর। আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। তুমিও আমাকে ভালোবেসে আমাকে ছেড়ে কখনো যেও না। তারপরে কালো শালিক আর সাদা শালিক দুইজনে মিলে একসঙ্গে থাকতে লাগলো। তারা দুজনে বিয়ে করে নিল আর সারা জীবন একসঙ্গে থেকে তারা সুখে জীবন কাটাতে লাগলো। এইদিকে দিনগুলো অনেক ভালো যাচ্ছিল তাদের।